হাটে গেছিলাম একটু ঘোরাঘুরির জন্য। তো ঘোরাঘুরি করতে যেয়ে অনেকগুলা পাখি দেখলাম। এই লোকটা অনেকগুলা পাখি আনছে, টিয়া পাখি, এগুলা বন্য পাখি, এগুলা বিক্রি করা ঠিক না, তো উনি নিয়ে আসছে। তো সবচেয়ে আমার ভালো লাগছে জাবা পাখিগুলা। এই সাদা জাবা পাখি আমি কখনো আগে দেখি নাই। তো দেখে আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম ওইখানে, ভিডিও করলাম। তো ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি এখন। আর নেক্সট পোষা প্রাণী হবে আমার এই ঘুঘু। ঘুঘু পাখি আনবো। এই ঘুঘু পাখিটার ডাক এত সুন্দর ছিল, আর আমার ঘুঘু পাখির ডাক অনেক ভালো লাগে, তাই ঘুঘু পাখি আনবো। আগামী শনিবার ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে হাটে যাব, যদি পাই ভালো ঘুঘু তাহলে নিয়ে আসবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।